আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ। তো অনেকক্ষণ বৃষ্টি হওয়ার পরে কিছুটা স্বস্তি। তো মনে হয় পানি জমে যাচ্ছে বৃষ্টির কারণে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা গাড়ি এবং রিক্সা যাচ্ছে। কিছুটা পানি হয়েছে বৃষ্টির কারণে, অনেকক্ষণ যাবৎ প্রায় আধা ঘন্টার উপরে হবে বৃষ্টি হয়েছে, ঢল বৃষ্টি। লোকেশন বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আপনারা দেখতে পাচ্ছেন অনেকক্ষণ বৃষ্টি হওয়ার পর রাস্তার মধ্যে কিছুটা পানি জমে গেছে। তো প্রায় 1 ঘন্টার কাছাকাছি বৃষ্টি হয়েছে, রাস্তায় কিছুটা পানি জমেছে। লোকেশন হলো বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আপনারা দেখুন।